বাড়িতে মাছ না থাকার জন্য আজকে আমি ছিপ নিয়ে বেরিয়ে পড়লাম মাছ ধরার জন্য। ছিপ দিয়ে মাছ ধরতে লাগে একটু মাছ ধরার চার, একটা ভালো ছিপ আর একটু ধৈর্য। কারণ কোনো দিন অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও খালি হাতে ফিরে আসতে হতে পারে, আবার কোনো দিন খুব অল্প সময়ের মধ্যে মাছ নিয়ে ফিরে আসা যায়। আদেও কোনো মাছ উঠবে কিনা জানি না, হঠাৎ দেখলাম টিপলিটা ডুবে গেছে। যেই আমি ছিপ নিয়ে টান দিলাম, বড়শিতে টান ধরেছে, দেখলাম একটা মাছ উঠেছে। এটা কি মাছ জানি না, কাছে এনে দেখা যাক। ও আচ্ছা, এটা একটা ভাঙন মাছ। এটা আমার খুব প্রিয় একটি মাছ, কিন্তু মাছটা খুব একটা বড় নয়, ছোট। ও 300 থেকে 350 গ্রাম ওজন হবে। এই মাছটি আরেকটু বড় হলে এর স্বাদ অনেক গুণে বৃদ্ধি পাবে। সেই জন্য মাছটিকে আমি ছেড়ে দেবো, আর একটু বড় হোক সেই অপেক্ষায় থাকবো।